দিক থেকে পানি ঘিরে আসছে এই পরিস্থিতি জানিয়েছে ওই মাঝখানে থাকা আমার কলিজা মা মায়ের সাথে সকাল আটটা লাস্ট কথা হয় মা বলেছিল চার দিক থেকে পানি ঘিরে আসছে মাঝখানে রয়েছে আমার বাবা মা গতকাল থেকে ইলেকট্রিসিটি নেই গ্রামে এরপর থেকে আর মা বাবাকে কলে পাচ্ছি না পরিস্থিতি খুবই ভয়াবহ নিউজ স্পিডে টিভিতে চোখ রাখলে চোখ দিয়ে জল পড়ছে কারণ হুই গ্রামে থাকা বাবা মায়ের খোঁজখবর যে নিতে পাচ্ছি না আমি বলছি আমার প্রাণের কুমিলা শহরের কথা আমার প্রাণের কুমিলা আজকে ভালো নেই ভালো নেই আমার কুমিলা শহরের মানুষগুলো যাদের সাথে প্রতিনিয়ত আমাদের কথা হয় দেখা হয় যাদের সাথে ছোটোবেলা বড়োবেলা কাটিয়েছি আজকে তারা খুব খারাপ একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছে কারো খবর পর্যন্ত নিতে পারছি না জানি না আমার আমার শহরের মানুষগুলো আজ কেমন আছে নিউ স্পিডে চোখ রাখলে যখন দেখি পানি থই থই করছে হাহাকার করছে আমার শহরের মানুষগুলো হাহাকার করছে আমার দেশের বিভিন্ন জায়গার মানুষগুলো তখন কলিচাটা পেটে যাচ্ছে কিন্তু কিছুই তো করতে পারছে না শহরে থাকা এই দমবন্ধকর পরিস্থিতিতে আজকে যে আরও বেশি করে দমবন্ধ হয়ে আসছে জানি না এর শেষ কোথায় এতে করে কত মানুষ ক্ষতিগ্রস্ত হবে জানি না এটা লাস্ট রূপ কি নিবে কতদিন এভাবে মানুষ ভোগান্তিতে থাকবে জানি না আর কতদিন বাবা মায়ের সাথে যোগাযোগ করতে পারবো না আমি জানি আমাদের মতো পরিস্থিতিতে পড়ে অনেকেই পরিবার থেকে দূরে আছে আর আজকে চাইলেও তারা তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না আজকে সবার মানসিক অবস্থা কীরকম সেটা যারা এই পরিস্থিতিতে আছে তারাই জানে কিন্তু আমরা চাইলেই এখন সব কিছু সমাধান করতে পারবো না কিন্তু আমরা নিজেদেরকে শক্ত রেখে পরিস্থিতির মোকাবিলা করতে পারি আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারি বন্যায় কবলিত মানুষদের পাশে দাঁড়াতে পারি বিভিন্নভাবে দাঁড়াতে পারি আর্থিকভাবে দাঁড়াতে পারি আমরা বিভিন্নভাবে তাদেরকে মানসিকভাবে উৎসাহিত করতে পারি যে যেভাবে পারি আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করতে পারি এমনকি আমরা নিজেদেরকে শক্ত রেখে অন্যদেরকে উৎসাহিত করতে পারি আর আমরা বেশি বেশি করে নকল ইবাদত করে মহান আল্লাহর কাছে চাইতে পারি যেন আল্লাহ তালা আমাদের থেকে এই পরিস্থিতি থেকে তাড়াতাড়ি মুক্তি দেয় মানুষের জানমাল হেফাজত করে আমাদের দেশের মানুষগুলোকে মহান আল্লাহ রক্ষা করে সবাই বেশি বেশি করে নকল ইবাদত করে দোয়া করুন আর পরিবারের সাথে থাকুন যোগাযোগ করার চেষ্টা করুন